ও কি ও সেই জিনিস আয় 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 ও সেই পাবদা মাছ ওয়াও এটা আগ্নির কাছে আমার নাম্বার নাই। ও সুন্দর ও ও এই চলে চলে যাবি টপ করে নিয়ে আসে। আরে কিছুই হবে না ধুর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলাম আবার নদীতে মাছ ধরতে। আমাদের সাথে আজকে রয়েছে এক নতুন মুখ, আরিফুল ভাই, মানে আরিফ ভাই অনেক বছর ধরে মাছ শিকার করে আছে। চলুন এই অভিজ্ঞ ব্যক্তির দ্বারা আজকে আপনাদেরকে একটা সুন্দর ভিডিও মাছ ধরার সুন্দর একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। আশা করছি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। চলুন দেখি। আরিফুল ভাই বসি অলরেডি 2টা ফালাইছে, এখন হুইল ফালাবে। প্রচণ্ড রোদ উঠেছে, এরই মধ্যে আমরা নদীতে মাছ শিকার করব। এখন দেখুন, অনেক সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে আজকে আমাদের এই ফিশিং মাছ ধরার ভিডিও। আপনারা সাথেই থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে থাকবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি আপনাদেরকে, কারণ পুরো ভিডিও না দেখলে আসলে ফিশিংয়ের মজাটা বুঝবেন না। ফিশিং ভিডিও দেখতে হলে আসলে পুরো ভিডিওটাই দেখতে হবে, কারণ কিভাবে মাছ উঠায়, মাছ ধরার কৌশল, টোপ কিভাবে বানায়, বড়শি ফালানো, সব কিছু একটা সম্পূর্ণতার বিষয় আছে। আশা করছি সাথেই থাকবেন আমাদের। আপনাদেরকে আজকে একটা সুন্দর ভিডিও উপহার দেব। দেখুন, আরিফ ভাই আসলে অনেক দিন হলে আসার পরিকল্পনা করছি আমরা নদীতে আরিফ ভাইয়ের সাথে। আজকে এসে গেলাম। অনেক সুন্দর একটা পয়েন্টে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, কারণ অনেকগুলো ভিডিও আমাদের এই পয়েন্ট থেকে করা হয়েছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি আমরা। অনেক ভাই জিজ্ঞেস করেছেন যে এই জায়গাটা কোথায়। আসলে আমাদের সাজন ভাই বলেছেন যে ভাইয়া এই জায়গাটা কোথায়। দেখুন, আমরা আরও অনেকেই রয়েছে, যেমন মুক্তার ভাই বলেছেন, তারপরে আরিফুল ভাই বলেছেন, আমাদের নিয়মিত দর্শক। তারপরে 5 বিবি থেকে শেখ সাদি মণ্ডল ভাই বলেছেন যে জায়গাটা কোথায়। আসলে আমরা আজকে এই ভিডিওতে বলে দেব যে আপনারা কেউ যদি মাছ ধরতে চান এই নদীতে, এই পয়েন্টে, তাহলে আপনারা চলে আসবেন। আমরা ভিডিওর মধ্যে এই পয়েন্টের কথা বলে দেব। আপনারা পুরো ভিডিওর সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন। দেখুন, 2টা বড়শি ফালাইছে নদীতে আরিফুল ভাই, আর একটা হুইল ফালানোর কথা ছিল, কিন্তু হুইলের একটু সমস্যা হয়েছে আর কি। চলুন আমরা এখন দেখি আরিফুল ভাইয়ের কিভাবে কতটা সুন্দর মাছ ধরতে পারে। দেখুন, প্রথমেই একটা মাছ হিট হয়েছে, মনে হচ্ছে মিরকের বাচ্চা, ছোট মাছ। যাই হোক, নদীতে মাছ ধরতে আইলে
আপনারা সবাই জানেন যে ছোট বড় সব মাছই আমাদের ধরতে হয়। আমরা সব মাছ ধরাই দেখাবো, ছোট বড় সব মাছ, সব কোয়ালিটির মাছই নদীতে রয়েছে। আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দিই। আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড করা রয়েছে এই নদীর, আপনারা দেখে নেবেন, অনেক সুন্দর ভিডিও। দেখুন, আমরা আসলে চার করেছি, অনেক মাছ লেগেছে আমাদের চারে। দেখা যাক কতটুকু মাছ ধরা দেখায় আপনাদেরকে আজকে। পুরো ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমাদের আরিফ ভাইয়ের সেরা মাছ ধরার ভিডিও আজকে হতে যাচ্ছে মনে হয়, সাথেই থাকবেন। আপনারা যদি আমাদের এই পয়েন্টে আসতে চান তাহলে প্রথমে বগুড়া সদর গোকুলে আসতে হবে। গোকুল থেকে খোলার ঘর, আসলে স্থানটা খোলার ঘর থেকে, খোলার ঘর এসে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে। খোলার ঘর থেকে আসলে 1 কিলোমিটার পূর্বে এই নদীর এই পয়েন্টটায় আপনারা আসতে পারবেন। আপনারা সবাই আসবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। আসবেন, আমাদের এই নদী উন্মুক্ত, যে কেউ আসলে এখানে মাছ ধরতে পারবেন। এখানে শুক্রবার অনেক লোক হয় আর কি। আপনারা শুক্রবার আসলে অনেক আগে আসতে হবে, না হলে ভালো জায়গা বুঝতে পারবেন না। আসবেন, এখানে ছোট বড় অনেক ধরনের মাছ হয়ে থাকে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তাহলে দেখি আমরা কিভাবে মাছ ধরি। কিন্তু পদ্মর জন্য মাছ মারা যায় না তো, এই জন্য সুতো একটু টাইট দেওয়া থুয়ে দিছি। মালা ওই পুরি লঙ্কা দেখেতে খাসে, পুরি লঙ্কা দেখেতে শালা খাসে খাইয়ে 1-2 চক্কর মেরে একটাস করে সিরিয়ালে ছিল। অতি দূর মারছেন, ওই ঝাউ আছে, এই পাশেই ঝাউ আছে। মারছেন এর আগে, মারছেন ওটি ওই ওই জায়গা। সিরিয়ালে চলে আছে, খেয়াল করেনি নাকি? হ্যাঁ, এলে করলে কাজ হবি তাই। আছে নাকি? আছে মনে হচ্ছে। হ্যাঁ, আছে তাই না? ও কি কি, ও সেই জিনিস, সেই জিনিস। আয় আয় আয়, ও সেই পাবদা মাছ। ওয়াও, আপনি আপনি কাজ করেন, এত সুন্দর এই শালাইয়ের ভাবে ইয়ে করে তুলছে, গেছলই তো। আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ, এত সুন্দর পাবদার সাইজ।
মাশাআল্লাহ। এলে ছাতালে হবিল্লাই কত মন জান। ওটি এটা আগ্নির কাছে আমার নাম্বার নাই। ও সুন্দর। ও ও ও ও এই চালে চলে যাবি টপ করে নিয়ে আসে। আরে কিছুই হবে না, কিছুই হবে না। ধরছি ধরছে ধরছে ধরছি দুটা মাছ। দেখুন সুন্দর একটা ট্যাংরা মাছ। আসলে আমরা এখন মাছ ধরা শেষের দিকেই অবস্থান করছি। আমরা আর কিছুক্ষণ থাকব। চলুন তাহলে আমরা মাছ দেখাই। দেখুন আমাদের আজকে কতটুকু মাছ ধরেছি। অনেক সুন্দর মাছ ধরেছি। সাইজ একটু ছোট সাইজ, তারপরেও অনেক ভালো। তাহলে প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।